ছোটবেলায় রূপকথার গল্প পড়তে পড়তে আমরা সবাই হারিয়ে যেতাম কল্পনার রাজ্যে। রূপকথার গল্প পড়তে কে না ভালোবাসে? সেই প্রাচীনকাল থেকে সারা পৃথিবীতেই প্রচলিত আছে বহু ফেয়ারি টেলস বা রূপকথা। কিন্তু তার মাঝে কিছু গল্প সমানভাবে জনপ্রিয় পৃথিবীর প্রতিটি প্রান্তে, যে গল্পগুলো শতাব্দীর পর শতাব্দী জয় করে চলেছে মানুষের মন। আজ আমরা শুনব তেমনই একটি রূপকথার গল্প, নরওয়ের রূপকথা, ভালুকের বড়াই। বড়াই মানে হলো যে নিজেকে খুব বড় ভাবে। তেমনই এক ভালুকের গল্প শুনবো আমরা, যে নিজেকে খুব বেশি শক্তিশালী মনে করে কেমন বিপদে পড়েছিল। ভালুকের সঙ্গে দেখা হলো এক ছোট্ট খরগোশের। কোনো কিছু না বলেই খরগোশের কান মলে দিল ভালুক। আহ বলে চেঁচিয়ে উঠল খরগোশ। দুগালে দুটো থাপ্পড় মেরে চলে গেল ভালুক। শক্তির বড়াই তার উপচে পড়ছে। খরগোশ কাঁদছে আর কাঁদছে। কানের ব্যথা মিলিয়ে গেল, তবুও তার কান্না থামে না। এখন সে কি করবে? কেন সে ভালুকের সামনে পড়ল? তার কান বুঝি নষ্টই হয়ে গেছে। সাহায্যের জন্য কার কাছে যাবে সে? ভালুক অনেক শক্তিশালী। নেকড়ে, শেয়াল সবাই তার বন্ধু। আপন মনে খরগোশ বলে ফেলল, কে আমাকে সাহায্য করবে? কে একজন জবাবও দিল, আমি করব। বা চোখের জল মুছতে মুছতে খরগোশ দেখল একটি মশা। তুমি কিভাবে সাহায্য করবে? ভালুককে কিছু করতে পারবে না, সে অনেক বড়, তুমি অনেক ছোট, তোমার তেমন কোনো শক্তিও নেই। মশা জবাব দিল, দেখোই না, ভালুক সারা দিন গহন বনের এ মাথা ও মাথা ঘুরে বেড়ালো, সে খুব ক্লান্ত। সন্ধেবেলায় তার দু চোখ জুড়ে নেমে এলো ঘুম। গাছের গুঁড়িতে হেলান দিয়ে ঝোপঝাড়ে আরাম করে শুয়ে পড়ল সে। যেই না তার চোখ বুজে এসেছে, অমনি কানের পাশে বেজে উঠল পুনপুন পুনপুন। ভালুক জানে এটা মশার গান। শ্বাস বন্ধ করে ভালুক চুপচাপ পড়ে রইল। মশা নাকের ডগায় বসলেই মজা দেখাবে। মাথার চারপাশে ঘুরতে ঘুরতে মশা ঠিকই নাকের ডগায় বসলো। থাবা দিয়ে ভালুক নিজের নাকে নিজেই থাপ্পড় মারল। মশা ততক্ষণে পালিয়ে গেছে ভোঁ করে। ভালুক ডান দিকে কাত হয়ে আবার চোখ বুজল। সবে ঘুম এসেছে, আবার সেই পুনপুনানি। সময় মতো মশা এসে হাজির হয়েছে। ভালুক আবারও শ্বাস বন্ধ করলো। ভাব দেখালো সে যেন ঘুমোচ্ছে। কান খাড়া করে মশার পুনপুন শুনছে ভালুক। কখন মশা এসে তার নাকে বসবে এই তার চিন্তা। মশার পুনপুন শব্দ হঠাৎ থেমে গেল। যাক বাবা, বাঁচা গেল, ভাবলো ভালুক। কিন্তু ততক্ষণে মশাটা ধীরে ধীরে ভালুকের কানে গিয়ে বসেছে। সর্বশক্তি দিয়ে বসিয়েছে এক কামড়। ভালুক লাফিয়ে উঠল, দু থাবা দিয়ে ঘষতে লাগলো কান। চোখে সর্ষে ফুল দেখলো। কান চুলকিয়ে চোখে মুখে হাঁচি দিয়ে ফের আরাম করে শুলো সে। ঘুম ঘুম আবেশে দু চোখ তার বুজে এসেছে। কিন্তু সেই সময়ই কানের কাছে বেজে উঠল সেই একই গান, পুনপুন পুনপুন। ভালুক গা ঝেড়ে উঠে বসলো। অসহ্য এই যন্ত্রণা। চারিদিকে মশা যেন ফাঁদ পেতে রেখেছে। আর সময় নষ্ট নয়, হাঁটতে শুরু করলো ভালুক। ঝোপ ঝাড় পেরিয়ে চলল সে। কিন্তু পোড়া কপাল, মশা তার পিছু ছাড়ল না। ভালুক দৌড়ুতে শুরু করলো এবার। যতক্ষণ না সে ক্লান্ত হলো ততক্ষণ দৌড়ুলো। তারপর এক ঝোপের ধারে গিয়ে বসলো।
জোরে শ্বাস নিতে নিতে কান চুলকলো কয়েকবার। জায়গাটা খুব নিরিবিলি, অন্ধকার, সব পশু পাখি ঘুমোচ্ছে, আকাশে চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় ভাসছে বন, শুধু একা জেগে রয়েছে ভালুক। খুব খারাপ লাগছে তার। কি যে হলো, নিজেই গজগজ করতে লাগলো সে। বেয়াদব মশাটা একেবারে নাজেহাল করে ছাড়লো দেখছি। আগে একটু ঘুমিয়ে নি, তারপর ধরবো মশাটাকে। ভালুক এক দেবদারু গাছে পিঠ ঠেকিয়ে ঘুমোলো। চোখ বেয়ে নেমে এলো রাজ্যের অন্ধকার। স্বপ্ন দেখতে শুরু করলো সে। সারা বনে সে একা। ঘুরতে ঘুরতে হঠাৎ পেল এক মৌচাক, মধুতে ভরা। হাতের মুঠোয় সবে সে মৌচাক ধরেছে, অমনি কুনকুন কুনকুন সেই গান ভেসে এলো। আবার ছোট্ট মশা এসে আরামের ঘুমটা ভাঙিয়ে দিয়ে গেল। জেগে উঠে ভারী রাগ হলো ভালুকের। মাথার উপর চক্কর দিয়ে গান গাইছে তখন সেই মশা, কখনো কাছে কখনো দূরে। গানের সুরে সুরে মশা উপরে উঠতে লাগলো। এক সময় থামলো সেই গান। ভালুক ভাবলো, যাক, রেহাই পেলাম। সে সরে গিয়ে ঝোপে ঢুকে ঘুমের সুযোগ খুঁজলো। তক্ষুনি শুরু হলো অনবরত কামড়। নাকে, চোখে, মুখে সে কি যন্ত্রণা! কামড়ে কামড়ে জ্বলে উঠছে ভালুকের পা, অসহ্য জ্বালা। বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে লাগলো বেচারা ভালুক। সারা রাত দু চোখের পাতা একবারও এক করতে পারল না সে। হে মশা, কি অপরাধ আমার! তোমার কামড়ানো দয়া করে বন্ধ করো। এক মুহূর্ত আর আমার বেঁচে থাকতে মন চাইছে না। সূর্য না ওঠা পর্যন্ত মশা একভাবে জ্বালাতন করলো ভালুককে। এক মুহূর্ত ঘুমোতে পারল না ভালুক। চোখ মুখ তার ফুলে উঠেছে, চেহারায় ক্লান্তির ছাপ। সূর্য উঠল। সারা রাত আরামে ঘুমিয়ে জেগে উঠল বনের পশু পাখি। তারা সবাই গান গাইছে আনন্দে। সারা বনে কিচির মিচির। ভালুক শুধু একা। এই নতুন দিনের আনন্দে যোগ দিতে পারছে না সে। সাত সকালে সেই খরগোশের সঙ্গে ভালুকের দেখা। একা একা হাঁটছে ভালুক, পা টলছে তার। খুব কষ্ট করে সে চোখের পাতা খুলে রেখেছে। না ঘুমিয়ে শরীর তার ভারী হয়ে রয়েছে। খরগোশ তাই দেখে মিটিমিটি হাসলো। শক্তির বড়াই দেখিয়েছিল ভালুক, উচিত সাজা পেয়েছে এখন। এমন সময় এলো সেই মশা। খরগোশ বলল, ধন্যবাদ মশা ভাই, কি দিয়ে যে আপ্যায়ন করব তোমায়। মশা মুখ টিপে হাসলো। ভালুকের অবস্থা দেখলে তো? আহা বেচারা! দেখেছি কি যে হাসি পাচ্ছে আমার। খরগোশ হাসতে হাসতে এলিয়ে পড়ল। দেখলে তো, ছোট আর দুর্বল হয়েছে বলে কি হবে? বুদ্ধির প্যাঁচে ফেলে কি রকম নাস্তানাবুদ করলাম ভালুককে। বলেই মশা উড়ে গেল আর ছড়িয়ে দিল তার গানের রেশ। কুনকুন কুনকুন কুনকুন।